আজকে আমরা যাচ্ছি মেট্রো রেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা মিরপুর পর্যন্ত যাব। আমাদের সাথেই থাকুন। যাই হোক, অবশেষে আমাদের টিকিট ক্রয় করা হলো। এই যে আমরা যাচ্ছি মিরপুরে, আমরা টিকিট ক্রয় করলাম। এখন টিকিট পাঞ্চ করে ঢুকবো। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মিরপুর 10-এ। টিকিট অলরেডি কাটা শেষ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে টিএসসি থেকে আমরা উঠলাম। মিরপুর 10 আমরা ট্রেনের অপেক্ষায় আছি। আচ্ছা, আমাদের ট্রেন চলে আসতেছে। আমাদের যে মেট্রো রেলটা সেটা এখন এসে পড়বে। অবশেষে আমরা মিরপুর 10-এ এসে পৌঁছালাম। এবার এখান থেকে একটু কাজ আছে, মিরপুর 13-তে যাবো। টিকিটটা এখন জমা দিতে হবে।